হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখতেছো? সবাইকে আসসালামু আলাইকুম। মানে যে একটা ঘটনা ঘটে গেল একটু আগে, ভূমিকম্প, সেটা সবাই কম বেশি টের পাইছো। আসলে যারা টের পায় না তারা তো মানুষই না, এলিয়ান হয়ে যাবে। বিকজ আমি আমার ছোট থেকে বড় হয়েছি এত বছর বয়সে, যতবার ভূমিকম্প হয়েছে সত্যি বলতে অনেস্টলি আমি কখনো টের পাইনি। বাট আজকে আমি লিটারালি ঘুমাইছিলাম। এমনি সচরাচর আমার 12টা 1টা বাজে উঠা হয়, সো আমি ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে আমি টের পাইতেছি এই পাশ থেকে এই পাশ যেতেছে বিল্ডিং। সো প্রচন্ড পরিমাণে বিল্ডিং লড়তেছে। আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেছি, লাফ দিয়ে বের হব, মানে আমি কিছু পাইতেছি না, মানে ফোন, যে আমি ফোনটা হাতে নিব ওই জিনিসটা আমি পাইতেছি না। তারপর সাথে সাথে তাও ফোনটা নিয়েছি, নিয়ে বের হয়েছি, বের হওয়ার সময় লড়তেছে। আমি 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 কিছু বুঝতেছি না, মানে ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, এমনিতেই মাথা মুথা হ্যাং আমার। তার মধ্যে এই সিচুয়েশন তো আমার মাথার পুরো উপর দিয়ে গেছে। দেন বাইরে গিয়ে দেখি সবাই হুড়াহুড়ি লাগাই দিছে, কারণ বেসিক্যালি ঢাকা শহরে ভূমিকম্প হলে মানুষ এরকম হুড়াহুড়ি লাগাই দেয়। বিল্ডিং এর নিচে গিয়ে দাঁড়ায় থাকে হা কইরা, কিছু একটা হলে বিল্ডিং এ উপরে পড়বে। তারপরে হচ্ছে নিজে যখন এটা যেহেতু 5 সেকেন্ডের মতো ভূমিকম্প স্টে হয়েছে, এর বেশি আলহামদুলিল্লাহ স্টে করে নাই, তাইলে যে কি হইতো এতক্ষণে মনে হয় না যে ক্যামেরার সামনে এসে কথা বলার শক্তিটা থাকতো। সো আমার লিটারালি এখনো হাত কাঁপতেছে, বুক কাঁপতেছে। বাট সতর্কবার্তা এটাই যে এরকম বড় ধরনের ভূমিকম্প হইলে নিজেকে আসলে শান্ত রাখা উচিত, বাট শান্ত রাখাটা আসলে যায় না। আর সবথেকে বড় কথা, ঢাকা শহরের এই বিল্ডিং গুলা আসলে বিল্ডিং এ থাকাটা আসলে সেফ না, বা এরকম বিল্ডিং এর নিচে মানুষ দেখি ভিড় করে ফেলে। তো যখন ওই লড়াচড়া করবে না ভূমিকম্পে, দেখবে সবাই হুড়াহুড়ি করবে, একজনে পারে আরেকজনে শেষ হয়ে যাবে। তো যথাসম্ভব আসলে আশেপাশে কোনো মাঠে দৌড়ায় যেতে হবে, সেফ জায়গায় যেতে হবে যেখানে আসলে বিল্ডিং, আশেপাশে বিল্ডিং কম। সো আমি যেহেতু তোমাদের বলতেছি, অবশ্যই আমিও এটা করছি, আমাদের আশেপাশে একটা মাঠ ছিল। তো আমি আমার আম্মুকে নিয়ে দৌড়ায় হচ্ছে মাঠের দিকে চলে গেছি, বিকজ আমি যতটুকু শুনছি যে এরকম ভূমিকম্পর আবার 20 থেকে 30 মিনিটের মধ্যে আবার হয়। তো আল্লাহ না করুক, আল্লাহ না করুক এরকম যাতে আর না হয়। এরকম হওয়ার সম্ভাবনা বেশি, বাট আল্লাহ না করুক যাতে এরকম হয়। তাহলে আসলে আমাদের মতো নর্মাল মানুষ যারা, কিছু মানুষ তো হার্ট অ্যাটাকেই মারা যাবে। আমাদের আশেপাশে অনেকে প্যানিক হয়েছে, প্যানিক হয়ে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। অ্যান্ড মানে এই ভূমিকম্পেও মারা গেছে 3 জন, নিউজ শুনলাম, যেটা অনেক খারাপ লাগতেছে। আল্লাহ এরকম মৃত্যু কাউরে না দেখ, আমাদের সবাইকে রহমত করুক, হেফাজত করুক। আজকে শুক্রবারের দিন, সবাই নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, এটাই চাই। ব্যাস, সবাই একটু সাবধানে থাকবা, কারণ একবার যেহেতু এরকম ধরনের ভূমিকম্প হয়েছে, এরকম হওয়ার সম্ভাবনা আরো থাকতে পারে। সো সবাই একটু সাবধানে থাকবা, বি কেয়ারফুল থাকবা, ঝুঁকিপূর্ণ জায়গাগুলোয় থাকবা না, কারণ অসচেতনতার কারণে মানুষ মারা যায় অর্ধেক, ঠিক আছে? সো অবশ্যই নিজের দিক থেকে সচেতন থাকতে হবে।